রাজ্যে নির্বাচনের আগে তৃণমূল সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বিজেপির চার্জশিট প্রকাশ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার কলকাতায় সাংবাদিক বৈঠকে তিনি কার্যত ১৫ বছরের তৃণমূল সরকারের বিরুদ্ধে ৩৫ পাতায় মোড়া ব্রহ্মাস্ত্র ছুঁড়ে গেলেন। এই অভিযোগপত্রে বিজেপি তুলে ধরেছে অনুপ্রবেশ, দুর্নীতি ও প্রাতিষ্ঠানিক বিপর্যয়, আর্থিক অপচয়, প্রশাসনিক ব্যর্থতা, আইন শৃঙ্খলা, নারী নিরাপত্তা, কৃষি সংকট, দুর্বল স্বাস্থ্য সেবা এবং কেলেঙ্কারি। পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকারের বিরুদ্ধে ৩৫ পাতার একটি চার্জশিট প্রকাশ করল। তৃণমূল কংগ্রেস পরিচালিত ১৫ বছরের সরকারের বিরুদ্ধে বেশ কিছু চরম অভিযোগ এনে এই চার্জশিট প্রকাশ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। চার্জশিটে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে তা হলো অনুপ্রবেশ, দুর্নীতি, জঙ্গলরাজ, নারী নির্যাতন, প্রাতিষ্ঠানিক ব্যর্থতা, কৃষি সংকট, স্বাস্থ্য পরিষেবার অবনতি ইত্যাদি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, তৃণমূল সরকার তার শাসন ক্ষমতাকে দুর্নীতির অস্ত্র হিসাবে ব্যবহার করে এসেছে। बंगाल इंडस्ट्री के लिए एक प्रकार से ग्रेवयार्ड बन चुका है। बंगाल टीएमसी के पोंचो बिपोर जॉय से ग्रसित यहां घुसपैठियों को प्रोटेक्शन दिया जाता है। तुष्टीकरण को अपना मिशन बना चुकी है सरकार। भ्रष्टाचारी प्रस्तापित रूप से राजनीतिक सिस्टम में पहुंच चुके हैं। कट मनी का कलेक्शन आम बात हो चुका है। এদিন সাংবাদিক বৈঠকে অমিত শাহ নারী নির্যাতন নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগেন। তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রীর উপর রাজ্যের মহিলাদের দুরবস্থার দায় চাপান। অমিত শাহ বলেন, একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্য দেশে নারী নির্যাতনের তালিকায় শীর্ষে রয়েছে। ममता दीदी ने हमेशा विक्टिम कार्ड का पॉलिटिक्स खेला है। कभी पैर तुड़वा लेती हैं, कभी सिर पर पट्टी बंधवा देती हैं, कभी बीमार हो जाती है और कभी चुनाव आयोग के सामने बेचारा बनकर चुनाव आयोग को गालियां निकालती। मगर ममता दी, मैं आपको बताने आया हूं कि आपकी ये राजनीति को, विक्टिम कार्ड की पॉलिटिक्स को बंगाल की जनता अब बहुत अच्छे तरीके से समझ गई। বিজেপির এই চার্জশিট রাজ্য রাজনীতিতে বিতর্কের সৃষ্টি করেছে। এখন দেখার বিজেপির আনা এই সমস্ত অভিযোগের জবাব তৃণমূল কিভাবে দেয়। তবে এর প্রভাব আগামী নির্বাচনে কতটা প্রভাব ফেলবে তা ভবিষ্যৎ বলবে। ব্যুরো রিপোর্ট, ওঙ্কার বাংলা।